ফাইনালি হ্যাঁ, জেঠু এসে আজকে ডিনারও জেঠু আমাদের সাথেই করবে। ভালো, অনেকখানি টাইম আছে তো আনবক্সিংটা হয়েই যাবে। গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল টু আ ব্র্যান্ড নিউ ব্লগ। মানডে অ্যান্ড রিহু আজকে ফার্স্ট ডে এখান থেকে স্কুলে যাবে, আর বাবারা তো আজকে বেরিয়ে যাচ্ছে। বাবা, পিসি, রাহুল ওরাও বেরোচ্ছে বোলপুরের জন্য। পিসি যদিও বা যাবে কল্পতরুতে, অ্যান্ড আমরা যাব স্কুলে রিহুকে নিয়ে। ট্যাক্সি উড়ি বাবা, আঙুল নেড়ে নেড়ে কাল থেকে ঠিক আছে। কোনটা যাচ্ছি, কোনটা এইটা? নো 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 নো, তাহলে ইয়েস ইয়েস কোনটা? ওই উপরেরটা যাচ্ছে। ওরে বাবা রে, ওইটা কোনটা যাচ্ছি? এইটা এইটা এখন ইয়ে স্কুল যাবে না? এখন এখন স্কুল যাবো, বাস গো গো, এখন স্কুল যাবো তো, গো গো। কেমন ঘুম হলো প্রথম রাত্রি? হ্যাঁ ঠিক আছে, ঘুমোচ্ছে। আর কি 5 স্টারে ঘুমাবে না, এটা হয়? ঝাঁ চকচকে ঘর। এই জায়গাটা বেশ মজা আছে না? সুন্দর, এখানে রেডি হচ্ছে। চেয়ার দিয়ে রাখতে গেলে চেয়ার আসবে তো। সবাই মিলে একদিন বেশ ভালোই কাটলো, বাট বাবার তো একদিনের ছুটিকা সফর। একদিনটা দুদিন হবে না নাকি? না, হবে, পরে হবে। তুমি এখন রাহুলকে আটকানো যাবে না। এরপরে যখন আবার আসবো, আবার নিয়ে আসবো সঙ্গী। কতদিন আসতে পারবো দেখি। হ্যাঁ, কেন আসতে পারবে না? এই তো সবে শুরু। মানে দারুণ ভালো লাগলো, ঘরে থেকে থাকলাম এক রাত। খুব ভালো লাগছে। সব রকম ব্যবস্থা, কোনোটা অসুবিধা নেই। বুড়ো বুড়ি থাকার ব্যবস্থাটা ভালো হয়েছে। বুড়ো বুড়ি থাকার ব্যবস্থাটা ভালো হয়েছে, সঙ্গে অ্যাটাচটা বাথরুম রয়েছে না। এত হাওয়া এখানে। আসবো ওইটা না, ওইটা আবার সামনের সপ্তাহে চলে আসবো। চলো এসো, আর ধরো। পিসি টাটা, পিসি টাটা। হ্যাঁ চলো টাটা। 9:20 অ্যান্ড বাবারাও বেরিয়ে গেল, আমরাও বেরোলাম। এখন ফার্স্টে যাবো রিহুকে ড্রপ করবো স্কুলে, দেন আমরা যাবো ক্যাফেতে। বাকি লাস্ট ব্লগে যেরকম বললাম, দারোগা, মামুর, কীর্তি যে মুভিটা রিলিজ করছে 1 মার্চ, সেটাকে সেন্টার করে আজকে আমরা সুন্দর একটা ইভেন্ট প্ল্যান করেছি ওএনবিতে, যেখানে আমরা তো থাকছি, বাকি আরও অনেক ক্রিয়েটার্সরা আসবে, যেমন নীলাঞ্জনা, পায়েল দেশমুখ, সায়ন্ত, আরও অনেকে, প্লাস দারোগা, মামুর, কীর্তি মুভির কাস্ট, সপ্তর্ষি থাকবে, প্রান্তিকা থাকবে, আরও অনেকে থাকবে। সবাইকে নিয়ে একটা সুন্দর ইভেন্ট আজকে হবে। 10:20 আমরা এসে গেছি, বাকিদের জন্য ওয়েট করছি। আর রোহিত দেরি, আজকেও দেরি। ওরা এসেই বললো আমরা কি লাস্ট? না লাস্ট না, তোমরা থার্ড। বাপরে বাবা, আমি ভেবেছি যে আমি সবার থেকে কোথায়, ওরা তো ফার্স্ট। আমরা ফার্স্ট, ওরা সেকেন্ড, ওরা থার্ড। একটা পেছনে নেই। কি খবর? মোটামুটি আছে, ভালো তো? অনেকদিন পরে দেখা ভাই। তোমার বাড়িটা জাস্ট ফাটাফাটি হয়েছে। গাড়িটাও জাস্ট ফাটাফাটি হয়েছে, আমি তো দেখে বুঝলাম আড্ডা খানা। বলো, তার জন্য তোমাদের বাড়ির তারিফ করলাম আর কি। So mostly entire team is here for the movie Daroga Mamur Kirti, যেটা রিলিজ করছে 1 মার্চ, and now we have সপ্তর্ষি and প্রান্তিকা। কেমন আছো বলো? ভালো আছি, তোমাদের সবাইকে দেখে আরো আরো ভালো লাগছে। বাকি সবাই কেমন এক্সাইটেড? উই অল ভীষণ। একটু মজা হবে, দ্যাটস ইট। মজা করে আমরা একটু খাওয়া দাওয়া করবো অ্যান্ড কিছু ফান ইন্টারেস্টিং কন্টেন্ট করবো, দ্যাটস ইট। ওকে, চল স্টার্ট করা যায়। Yeah, let's see how you do under pressure. Yeah, I've been wanting this shit forever. I've been in the field with whatever they throw at me. Brush it off, pick myself up, moving on to the better. Hey, ain't no errors, baby, it's a new era. I wake up early, feeling rich like I'm Kesha. I get to the paper, boy. Extra, extra. Fuck with me, you know that I got it. Come with me, let's take a trip to the islands. We up on the jet, we'll do more than just fly on it. Stand on that hill, you gon' die on it. Boom, boom. Baby, I'm not one of them, you should try on it. Miss me with all that I'm on.
সো দারোগা মামুর কীর্তি যেটা রিলিজ করছে 1st মার্চ, এন্ড সেটাকে সেন্টার করে প্ল্যান করে আজকে আমরা সবাই মিলে দারুণ কিছু ইন্টারেস্টিং কন্টেন্ট শুট করেছি, যেটা খুব তাড়াতাড়ি ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব জায়গায় আসছে। নিহালদা আজকে আমাদের মধ্যে ছিল। ফার্স্ট অফ অল দারুণ কাজ হয়েছে, এন্ড অল দ্য ভেরি বেস্ট, এন্ড থ্যাংক ইউ আসার জন্য। তুমি বলো কেমন লাগছে আজকে পুরো এখানে? অ্যাকচুয়ালি এটার ব্যাপারে একটা বলি, ওর ক্যাফেতে কিন্তু আমাদের এই ছবির একটা ইম্পর্টেন্ট পার্ট শুট করার কথা ছিল, কিন্তু সেই সময় যেহেতু বোর্ড এক্সাম ছিল বলে আমরা শুট করতে পারিনি, কিন্তু আলটিমেটলি সেখানেই শুট হলো। তো ওর ক্যাফে নিয়ে তো কিছু বলার নেই, শুধু এটুকুনি বলবো, ফ্যান্টাস্টিক ফুড কোয়ালিটি অ্যান্ড ভেরি গুড অ্যাম্বিয়েন্স। তো ডেফিনেটলি সবাই আসো এখানে, এবং ডেফিনেটলি তার সঙ্গে 1st মার্চ ইয়েস দারোগা মামুর কীর্তি দেখতে একদম সব পরিবারে আসো। আমি কনফার্ম বলছি তোমাদের ভালো লাগবে। এখানে খুব মজা হচ্ছে, এত ক্রিয়েটিভিটি, সবাই নিজের মতন করে কিছু কন্টেন্ট ক্রিয়েট করছে, যেগুলো তোমরা ডেফিনেটলি ইনস্টাগ্রাম, ফেসবুক অ্যান্ড ইউটিউবে দেখতে পারবে। বাট ম্যাডামকে এখন চলে যেতে হবে। হ্যাঁ, আমি তো বেরোচ্ছি, বাট দারোগা মামুর কীর্তিতে দারোগা ওকেই লাগছে। গোফটা যা হয়েছে না পুরো এরকম তাও এটা আমরা ইনসাইড আউটে অ্যান্ড আউট এন্ড বিয়ন্ডে সবসময় করি, হিপি ফুররে, সেটা আজকেও করবো। দারোগা মামুর কীর্তি যেটা রিলিজ হচ্ছে 1st মার্চ, আমরা তো সবাই যাচ্ছি, অ্যান্ড তোমরাও প্লিজ ফ্রেন্ডস, ফ্যামিলি সবাইকে নিয়ে এসো। অল দ্য ভেরি বেস্ট টু কেশব, প্রান্তিকা, সপ্তর্ষি অ্যান্ড দাদা সবাইকে। থ্যাংক ইউ। সো 1 2 3 দারোগা মামুর কীর্তি, হিপ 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 হিপ। I've been wanting this shit forever. I've been in the field with whatever they throw at me. Brush it off, pick myself up, moving on to the better. Hey. Ain't no errors, baby, it's a new era. I wake up early, feeling rich like I'm Kesha. I get to the paper, boy. Extra, extra. Fuck with me, you know that I got it. Come with me, let's take a trip to the islands. We up on the jet, we'll do more than just fly on it. Stand on that hill. এখানে আমি রিহুকে স্কুল থেকে পিক করে নিয়েছি। এই যে বাবু ক্যাবে করে আমরা যাচ্ছি বাড়িতে। আমরা চলে এসেছি বাড়ি। আর একটু দেরি করে আসতে পারতাম, হয়তো ওকে নিয়ে আর একবার ক্যাফে যেতে পারতাম, বাট প্রতিমা যে হাউস হেল্প আছে আমার, ও সেখানে ওয়েট করছিল, তো আই হ্যাড টু কাম ব্যাক অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। এই যে নাঙ্গা পুঙ্গা ছেলে এখানে ঘুরছে। মাম্মা চলো স্নান করবো। চল। সকালবেলা এত তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি না, আমি বিছানাটাও গুছিয়ে যেতে পারিনি, তো এখন বিছানাটা ফটফট করে গুছিয়ে নিই। দাদা আসছে, দাঁড়া। মাম্মা ডান, বেড ইজ প্রপারলি মেড। চলো স্নান করবো। হ্যালো, এই রুমটারও একদম চাদর চেঞ্জ করে দিয়েছি। এটা কি হচ্ছে? রিহুকে স্নান করাবো, তার আগে এই দুটো চাদর ওয়াশের জন্য দেবো। এই যে বাবু স্নান হয়ে গেছে, জামা কাপড় পরা হয়ে গেছে, চাদর ছাড়াও আরো জিনিসপত্র ছিল সেগুলো আমি ওয়াশ করতে দিয়ে দিয়েছি। এই যে আমার সাইকেল স্টার্ট হয়ে গেছে। সকালবেলা রান্না করে বেরিয়েছে রিহুর, আর আমাদের মাছের ঝোল। গরম হয়ে গেছে এখানে। মাম্মা, মাম্মা where are you? হ্যাঁ, এই যে বাবুর ভাত, লাঞ্চ করবো। লাঞ্চ ফিশ, ফিশ ডিশ না, ফিশ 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 ফিশ। আজকে মাম্মা খাচ্ছে ডাইনিং টেবিলে বসে। ক্যারেট, বিশ না, ফিশ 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 ফিশ। ওলে ওলে, loves eating fish. এই যে এই শর্মা এখানে। রিহুর খাওয়া দাওয়া কমপ্লিট। কুলফিকে একটু হাত পা ধুয়ে দিলাম, এবারে ব্রাশ করিয়ে আর স্প্রে দিয়ে কম করে দেবো। কি রিহু, don't take the phone. রিহু, Mommy. smile. হলো সবকিছু এখানে কেচে রেডি হয়ে গেছে জামা কাপড়, বাট শোকাতে দেওয়াটা না একটা টাস্ক। তুমি এদিকে এসো। Mama, what are you doing? Rihu, wait, Rihu, no.
হয়ে গেছে সব কিছু। এদিকে কুলফি রাত্রের খাবারও এখানে আমি প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। এই যে এবারে আমি লাঞ্চটা করব, তারপরে রিহুকে ঘুম পাড়াবো। এটা কার লাঞ্চ? এটা আমার লাঞ্চ। ইউ হ্যাড ফিশ। এটা ফিশ ফিশ। बर्थडे यूट्यूबर बर्थडे गाड़ी তোমাদেরটা এই যে সামনে রাখা আছে। कोई कोई ওই যে দেখতে পাচ্ছি আমরা। चल टाटा দেখা হচ্ছে তাড়াতাড়ি বাই চল টাটা টাটা হবে আবার ইয়েস ইয়েস আমাদের ইভেন্ট ওভার সবাই চলে গেছে এবার শান্তি মতন আমি আর এই শান্ত বাবলু সবাই মিলে এখানে আমরা বসে গল্প টল্প করছি রে কি খাচ্ছিস রে আফোগাতো তো অল টাইম ফেভারিট অল টাইম ফেভারিট না এটার রিগ্রেটও আছে এটা একটু দূর পড়ে যায় তাই জন্য অন্য কোনো ক্যাফের আফোগাতো আর ভালো লাগে না কলকাতায় দুটো ক্যাফে আছে যার আফোগাতো আমার ভালো লাগে সত্যি খায় না আমি সঙ্গে একটা ক্যাফেতে ও ছিল কি মনে নেই আমার একটা ক্যাফে থেকে বলে দিয়েছি তার ভালো না নিয়ে যাও এখন 4:30 আর আজকে আমার লাঞ্চটা স্কিপ হয়ে গেল বিকজ এত গল্প আড্ডায় আমরা জমে গেছিলাম এখন আমিও বাড়ি যাচ্ছি বাট আমাদের যা যা কন্টেন্ট শ্যুট হয়েছে সব থেকে প্রথমে আজকে সায়ন্ত লাইভ হয়েছে এখানে বসে বসে এডিট করে নেবে ট্যালেন্ট আছে বস না কারণ আমি জানি তোমায় বললাম না যে আমি যদি এখন এডিট না করি হয়ে গেল এটা আর হবে না সায়ন্তর বাইকটা এখন রোহিতে চালানোর খুব ইচ্ছে আমি ওকে বললাম আগে চালিয়ে দেখা পারিস কিনা দেখি তারপরে কেনার কথা ভাববো ইয়েস তারপরে কিনে দেবে দাদা চালাতে পারলে গিফট হয়ে যাচ্ছে নাকি কি ক্রাইটেরিয়া আমাকে আগে বলো আমিও চালিয়ে দাও আজকে সেই সকালে বেরিয়েছি এই বিকেল প্রায় 5টা এখন ফিরলাম লাঞ্চও হয়নি ওপরে গিয়ে এখন ফ্রেশ হবো কিছু খাবো বাট হ্যাঁ আজকে দিনটা খুব ইম্পর্টেন্ট ছিল আর অনেক দিন ধরে এটা নিয়ে আমরা প্ল্যান করছিলাম এটা সাকসেসফুল হয়েছে সেটা একটা ভালো লাগা এবার জাস্ট ফিঙ্গার্স ক্রসড মুভিটাও যেন খুব হিট হয় খুব সাকসেস পায় অ্যান্ড তোমাদের যেন খুব ভালো লাগে যদিও বা অনেকটাই লেট হয়ে গেছে বাট উর্পি বললে একটু ভাতই খেয়ে নাও আমি তাই এসে মাছের ঝোল আর ভাত বিকেল 5টার সময় আমি এখনও বাড়িতে এসে ফ্রেশই হইনি বাট জাস্ট একটু খাবারটা খেয়ে নিচে এলাম রিহুকে নিয়ে কারণ অন্ধকার হয়ে যাওয়ার আগে একটু খেলে নিই বিকজ অন্ধকার হয়ে যাওয়া মানে মশা বেড়ে যাবে আস্তে হ্যাঁ কোথায় ওঠো আপ ওঠো আচ্ছা এখানে উঠবে ঠিক আছে ওঠো আপ ওঠো ওঠো গুড ভেরি নাইস বাহ নেক্সট নেক্সট ওঠো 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 আজকে এই রোপটাতে প্র্যাকটিস করেছি দুবার একটু পেছনে সাপোর্ট দিয়ে দিয়ে তো সেটা মোটামুটি হচ্ছে বাবু রোপ দিয়ে উঠতে হবে ঠিক আছে এটা হচ্ছে আমাদের টার্গেট রোপ দিয়ে ওঠাটা কই কাকা এই যে কাকা এই যে এই যে আজকে আর কোথাও বেরোবো না আজকে রেস্ট আরে ভাই এদিকে গেট বন্ধ আমার এই বাথরুমস এখন একদম টিপটপ রাখার একটা কি বলবো এই তৈরি হয়েছে এসে 3টে দাঁড়াও তোমাদের দেখায় 3টে বাথরুমে পুরো আবার ক্লিন করলাম রেডি করলাম একদম বেশ ভালো লাগছে সামনে জিনিসটা একদম টিপটপ এটাও রেডি বাকি দুটো রেডি এটা কি হবে কলা নেবে ছাড়িয়ে দিক তুমি কি করে খাবে এই কলা খাওয়া ধরেছে এখন খুব ছোটবেলা আমিও খুব কলা টলাকে না আমি কলাকে তলা বলতাম তো আমার নাম ছিল তলা পাত্র এই যে বাবু তুইও তলা পাত্র এবার থেকে বাপরে সেই দুপুর থেকে কিচেনে ঘুম থেকে একটুখানি রেস্ট নিয়েছিলাম তারপরে উঠে থেকে কিচেনে রিহুকে জুসটা খাওয়ালাম তারপরে সুজি বানালাম প্রতিমা আজকে অনেক হেল্প করেছে আমার তারপরে তরকারি বানাচ্ছি এখন ডিম দিয়ে পানির দিয়ে একটা তরকারি আর রিহুর খাবার বানালাম সুজি বানালাম সব কিছু এখন অমল জেঠু আসছে তো জেঠুকে জিজ্ঞাসা করলো জেঠু লুচি খাবে বললো হ্যাঁ তো প্রতিমা ময়দাটা মেখে দিচ্ছে এখন লুচি হবে আমাদের রুটি সকালবেলা কল্যাণী করে গেছে জেঠুর জন্য লুচি করবো আর তরকারি বেগুন ভাজা প্রতিমা হ্যালো বলো হ্যালো ঠিক আছে কি কি
মুড়িও ছাড়বে না, দেখো মুড়িও, ইয়ে বাবা, এ দেখো আমি শুয়েছিলাম, ঘষতে ঘষতে এলো, এসে পাশে শুলো, মোটো মোটো বাবাটা বাবা। তুই এলি কেন ঘষতে ঘষতে? হ্যাঁ, তোকে আমি আসতে বলেছি না? তোকে আমি কেউ আসতে বলেছি? তুই তো ঘষতে ঘষতে এলি। তোমার ফোনটা আর থাকবে না, একবার এদিকে ছুটছে একবার ওদিকে ছুটছে। ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেখেছো? নিজে ফিটি মডেলটাকে ফ্রিজের মধ্যে এ ফ্রিজে সব ঢুকিয়ে দেয়, দেখো। এই যে হ্যালো, এই যে মিস্টার, এই যে কেমন আছো? খুব ভালো আছি। ওয়েলকাম ওয়েলকাম। বাহ, গোপালের দর্শন হয়ে গেল। হ্যাঁ। গোপাল খুব খুশি আছে, ভেরি হ্যাপি। খুব ভালো হয়েছে, তোমার দেখানো হয়েছে গাড়ি? হ্যাঁ, গাড়ি কালেকশন দেখানো, ট্রাক্টর দেখানো হয়ে গেছে, গাড়ি, ট্যাক্সি সব দেখানো। প্লেনটা দেখায়নি এখনো। এটা তো, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? প্লেন, এরোপ্লেন, এরোপ্লেন শু উড়ে যাবে একদম উপরে। মিমটা কি? এটা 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 তো এরোপ্লেন। যেটু তোমার সংসার খুঁজে খুঁজে যত কাজের জিনিস সব। এই দেখো জিপ র‍্যাপ। এটা যেটু মান্টুর বিয়ের জন্য কিনেছে। বাবু তুই দেখতে দে, ও আনবক্স করবে। আচ্ছা প্লেটটা আমি দেখাই, সেটটা এত সুন্দর। দাও আমাকে দাও, থ্যাংক ইউ। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। সেটটা ভীষণ সুন্দর রয়েছে। এটা মান্টুর বিয়ের জন্য জেঠু নিয়েছে, মান্টুকে গিফট করবে। জেঠু এটা এখানে নিয়ে এসছে কারণ জিনিসটা অনেক হেভি, তো এটা আমরা নিয়ে চলে যাব। জেঠু ওই দিনকে পরে আসবে আর কি, যখনই আসবে আমরা গিফট আগে দিয়ে দেবো গিয়ে, তাই তো? তোদের পছন্দ হয়েছে? খুব সুন্দর। আমার দেশে ইউনিক লাগে, হ্যাঁ, খুব অনেক সুন্দর। ওদের তো একটা হিউজ চয়েস আছে তো, সেখানে আমার মনে হলো যেটা একটা আনকমন ডিজাইনটা একটুখানি অন্যরকম। একদমই তাই। রংটা খুব সুন্দর, গোল্ডেনের সঙ্গে গ্রিনের ভীষণ সুন্দর যাচ্ছে। তোমরা অনেকদিন ধরে বলছিলে কবে হবে গৃহপ্রবেশের গিফট আনবক্সিং, তো ফাইনালি এখনই আমরা করছি। জেঠু এসছে, একসঙ্গে করবো। আমি সব গিফটগুলো ওখান থেকে এখানে এনে রাখছি, এখানে আমরা করবো আনবক্সিং। সব এই এতদিন এখানে রাখা ছিল। দেখো এই যে সে প্রেসার কুকার ঋতশ্রী দিয়েছিল ফাইনালি। হ্যাঁ, জেঠু এসছে আজকে, ডিনারও জেঠু আমাদের সাথেই করবে। ভালো, অনেকখানি টাইম আছে, তো আনবক্সিংটা হয়েই যাক। এই যে আমার মানে শুধু গিফট আনবক্সিং মানে এগুলো সবটাই কিন্তু মানে সিম্বল অফ লাভ অ্যান্ড অ্যাফেকশন। যে এত এত মানুষের যে তোমাদের প্রতি যে ভালোবাসা এবং একটা ইমোশন, সেন্টিমেন্ট, তার কিন্তু ডোন্ট ট্রিট জাস্ট অ্যাজ এ গিফট, ইউনো। মানে হাউস ওয়ার্মিং এ দিয়েছে, অন্য সময় দিয়েছে, দেওয়ার জন্য দেওয়া, এর মধ্যে আর অনেক কিছু আমি জানি, অনেক শুনেছি যে তোমাদের রেস্টুরেন্টে, হ্যাঁ, অনেক লোক রেখে দিয়ে যায়। হ্যাঁ, তুমি তারা কেউ না, দে আর নট নোন টু ইউ, দে ডু ইট জাস্ট আউট অফ লাভ। তো সেইটা এনজয় দ্যাট ফিলিং অ্যান্ড অলওয়েজ রিমেম্বার দ্যাট ইউ হ্যাভ টু রেসিপ্রোকেট। ওইটা তো আমি ধরেই বলে দিয়েছিলাম বাবু বিগ বিগ। হ্যাঁ, একদম দেখতে ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। আমার সব কাচের বাটি গেল, তুই এদিকে আসিস। ব্যাস ব্যাস। দাদু, এদিক দিয়ে দাদু, ও এখন আমার কাছে দাদুর গাড়ি এসে গেছে। গাড়িটা কি সুন্দর দেখতে। বাবা, এটা কি কালার খালি কে? আরে এটা তো শাহরুখ খানের দুই চালা, ইয়ে দিল দিওয়ানা, ওটা দেখি দেখি অধীর আগ্রহে তাকিয়ে আছে। এটা বাস, সব বাস সব বাস। গাড়িটা বাস। ইয়ে যাও কি হাসি। নেক্সট।
Very সেট nice. এটা ভীষণ সুন্দর Unique. স্ন্যাক্স Very, সেট very nice. খুব Very সুন্দর nice. দেখতে। মানে মধ্যিখানে সেন্টার থাকবে এটার দিকে দেওয়ার জন্য এটাতে আমি যেটুকু বুঝতে আছে পারি লুচিয়ে স্টেক দাও। প্লেট আর কি বাহ এটা কিন্তু সত্যি ভালো খুব সুন্দর দেখতে। বাহ এখানে আছে একটা খুব সুন্দর শাড়ি, এটা তো অবভিয়াসলি আমার জন্য। বাহ দারুণ শাড়ি খুব সুন্দর দেখতে। ভীষণ সুন্দর আরে বাহ জমকালো একদম মানে পাটটাও ভালো জমিটাও ভালো হ্যাঁ। এটা কি গেস করো? ডিনার সেট, প্রেসার কুকার প্রেসার কুকার। না, টেবিল টেবিল ল্যাম্প বাহ Wow. ভেরি নাইস লাভলি। না জেঠু একটা আনবক্স করুক এইটা, বলো জেঠু কি আছে এর মধ্যে, গেস করো আগে। হোয়াট ইজ ইট? ক্যাসেরোল ফ্র্যাঙ্ক ক্রিসপি ক্যাসেরোল হতে পারে, বাট সো লাইট দেখো এই যে বাহ। এটা হচ্ছে এটা। খুব সুন্দর। এটা খুব সুন্দর ভেরি নাইস বডিটা ভালো শেডটা ভালো খুব ঘরের সঙ্গে ভালো যাবে বাহ বিউটি। খুব সুন্দর ভেরি নাইস এরকম একটা আমার আমি একদম বিয়ের পরে পরে কিনেছি। জুয়েলারি বক্স। না এটা ওই রূপোর বাটির মতো হ্যাঁ ঠিক ঠিক। ওই ব্যাপারটা মনে হয়। ইয়েস সুন্দর, Wow, ভেরি নাইস খুব সুন্দর। এটা ভীষণ সুন্দর। এটা ঠাকুরের জন্য। ঠাকুরের জায়গায় রাখা এটা রূপোর, আমি এখন দেখলাম ভাট্টার চাঁদি ভালো। এটা হচ্ছে একটা ছোট- সিলভার মনে হচ্ছে এটা হ্যাঁ হ্যাঁ, এই যে তেলের ইয়েও আছে। প্রদীপ, প্রদীপ তেল দেওয়ার জন্য তেলের জায়গাটা ঠাকুরের আশীর্বাদ তোমার সঙ্গে। একেবারে আশীর্বাদ মানে সত্যি অদ্ভুত মানে ভাবা যায় না খুললো খুললো একদম ঠাকুরের জিনিসই খুললো একদম। সেটা রূপোর অবশ্য জিনিস খুললো। মানে আমি খোলা মানে ইউ গেভ ইট টু মি আই ওপেন ইট সো জয়েন্ট ভেঞ্চার দেখো এত কিছুর মধ্যে আমার কিন্তু ওটাই তোমার হাতে। আমাদের পূর্ণটা ভাগাভাগি হয়ে যাচ্ছে ভাবা যায় রূপোর প্রদীপ কি ভাবা অপূর্ব সুন্দর। খুব সুন্দর ভেরি অপূর্ব নাইস দেখতে অপূর্ব। এটা আমাকে দিয়েছে প্রিয়াঙ্কা দি, এটা আমি আগেই দেখেছি। বাহ ভেরি নাইস এটা ভীষণ Lovely সুন্দর bag. হয়েছে, এটা দাম মিলানোর একটা ব্যাগ। বাহ আর আমাকে আগেই বলেছে যে তুই পছন্দ করে নেই, প্রিয়াঙ্কা দি গো? ইউজ করবি। হ্যাঁ প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা দি বম্বের প্রিয়াঙ্কা দি লাস্টে একদম মানে এটা গাড়িতে দিয়েছে বেডশিট, হ্যাঁ পুরো সেট। বাহ ভেরি নাইস ভীষণ সুন্দর। খোলো খোলো খোলো, ওপেন ওপেন। এটাও গাড়ি, খোলো। বাহ ভেরি নাইস দুটো গাড়ি। ভেরি নাইস এটা মানে প্লান্টার। টেবিল ফোল্ডিং টেবিল মনে হচ্ছে একটা ফোল্ডিং হ্যাঁ টেবিল ব্যালকনি, ব্যালকনি। ফোল্ডিং টেবিল নাইস, এই তো holding ভেরি table. নাইস। ফোল্ডিং টেবিল বাহ ও আচ্ছা, ভেরি নাইস Wow, this is so Very, very nice. cute. ভীষণ সুন্দর। খুব সুন্দর। এটা ওয়াল হ্যাঙ্গিং না বলেন। বাহ খুব সুন্দর। ভেরি নাইস সাংঘাতিক জিনিস এটা নোটু দিয়েছে, ওই রূপোর একটা ছোট পালকি দিয়েছে আর তার সাথে এই সেটটা দিয়েছে। বাহ এ তোর এটা দেখি একটু বল এটা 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 জিতি না, দেখো বুঝলো আর একটা দিলাম। এটা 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 ভারী ভারী আছে এটা কি আছে বাহ বাহ ভেরি নাইস খুব সুন্দর। এটা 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 সার্ভিং হ্যাঁ। ট্রে আর কি বলো, তুমি একটা ওপেন করছো না। হ্যাঁ হ্যাঁ কি কুমার দাস আর সুমন দাস বুঝিস Woman. স্যান্ডউইচ মেকার। বাহ ভেরি গুড ভেরি নাইস it is very useful রাইট, very useful you know sometimes you would like to have grilled sandwiches you ঠিক know ঠিক, when you would love the laughing ingredients you would think of it and absolutely. think of warranty খুব সুন্দর দেখতে হয়েছে। প্লেটগুলো দেখায়, ঠিকই যেটা তাদের বলো আছে সার্ভিং লিডও আছে। গিডো আছে ভালো সে সুন্দর, এই যে। খুব ভীষণ সুন্দর সুন্দর। ভেরি খুব নাইস সুন্দর। আবার একটা ডিনার সেট। ওই দারুণ ব্যাপার লাভ আর দাও বলা এটা খুলো না, ওই তো ওটাই ডিজাইন, ওই তো দেখা যাচ্ছিল। সল্ট সেটার সুটেবল আছে বাহ ভেরি নাইস খুব সুন্দর সোফার মোটামুটি 70% হয়েছে নাকি? বাহ বাহ রাধাকৃষ্ণ খুব সুন্দর। আর চিন্তা নেই থ্যাংক ইউ। রাধাকৃষ্ণ ভীষণ। বাহ এটা তো গণেশ ডিভাইন গণেশ এটা সোফিয়াতে দিয়েছে। বাহ
এটাকে সাবধানে রাখতে হবে। Wow. ইউনিক পিস, জাস্ট ইউনিক পিস, ইউনিক, ভীষণ সুন্দর। দেখি এইটা ওইখানেই থাক নাকি এন্ট্রান্সে? এটা ইন্টারেস্টিং। এটা 5-6 বছর এটা একটু পরে, এটা ইন মেকিং। এটা বড় হবে। এটা ক্যাফেতে তোমরা কেউ এসে দিয়ে গেছো, থ্যাংক ইউ সো মাচ, ভীষণ সুন্দর হয়। ওই বাবা ওরে বাবা, এটা কি বিরাট জিপ গাড়ি, বিরাট জিপ গাড়ি জিপ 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 সব বাস ইয়েস কার সবই তো ঠিক আছে। আমি ভাবছি মেসটা কি করে ক্লিয়ার করবো। বাহ, অনেকগুলো বিছানা চাদর হয়ে গেল। হ্যাঁ, বাহ, খুব সুন্দর। 3টে বেডরুমে 3টে, ঠিক 3টে বেডরুমে 3টে। না হ্যাঁ না না, এইটা হচ্ছে তোমার ওই দুটো দারুণ হয়েছে। এটা হচ্ছে দারুণ। বেডশিটটা, আর এটা হচ্ছে কমফোর্টার, বাহ, ভীষণ সুন্দর হয়েছে। এটা এই যেটা আমরা কি বলে রাজাই টাজাই বলি সেই টাইপের আর কি। হ্যাঁ, ফাইনালি এটা জেঠুর গিফট along with ladder, toolbox, duster, আর জিপ্রাপ ন্যাপকিনস and Yes. duster. and র‍্যাপ this is এটা this is হচ্ছে for the kitchen gloves. Microwave. When you microwave, মাইক্রোওয়েভ রাইট it's very helpful. আমি যেগুলো আসলে আমার বাড়িতে দেখেছি দরকার লাগে সেইগুলোই আমি যোগ করে দিয়েছি, যেটা জানি ওর নেই। ল্যাম্প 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 ceramic। ভেরি কিউট, ভেরি ভেরি এটা শান্তি আছে ব্যাপারটার মধ্যে, জ্বলবে খুব যখন। সুন্দর। ওইটাকে রাখবেন। এটা ডিজার্ট বোল, থ্যাংক ইউ সো মাচ। এটা আমার ছিল না, হ্যাঁ, মিষ্টি দেবো, Dessert. আইসক্রিম দেবো, এইগুলো খুব কাজের, থ্যাংক ইউ। বেডশিট, ওয়াও contrast that. কিউট। হ্যাঁ, এটা কালার চেঞ্জ হচ্ছে কিন্তু হ্যাঁ Contrast. দেখো রেড গোল্ডেন Very তো nice. এখানে একটা ওই আছে রূপোর প্রদীপ, খুব সুন্দর। এটা ভীষণ সুন্দর হয়েছে। বোঝাটা এটা একটা ডিসপ্লে তো না? বাহ হ্যাঁ, দুটো দারুণ। সেট, এটা একটা এটা একটা, 2 পিসেস পিকচার ফ্রেম সেট। লাস্ট টু এটা দিয়েছে ঋতুশ্রী প্রেসার কুকার। না, বৃতশ্রীটা ইউজ করছে, এটা কাকিমা দিয়েছে। ও আচ্ছা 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 হ্যাঁ, প্রেসার কুকার। দাদু গাড়ি, কত সুন্দর গাড়ি গাড়ি। দেখাচ্ছে। গাড়িটা জায়গা নিয়ে বাড়িতে আবার তো গাড়ি দেখার জন্য একটা ফ্ল্যাট নিতে হবে। Very unique গাড়ি। গ্যারেজে রেখে দেবে বাড়ি তোমার সাথে। দাদু গাড়ি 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 যাও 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 আর কিভাবে যাবে? হ্যাঁ এদিকে এদিক দিয়ে এদিকে এবার সব থেকে কঠিন কাজ এই পুরো মেসটাকে ক্লিন করা। আরে আমি একটা সুন্দর লেটারও পেয়েছি ফ্রম সুচন্দ্রা, অ্যান্ড সুচন্দ্রা রিহুর জন্য পাঠিয়েছে। নাও বাস্কেটবল, নাও এটা তোমার না, এটা তোমার না, এটা তোমার না, তোমার ওটা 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 তোমার। বাহ বেশ ফুলকো ফুলকো লুচি হয়েছে তো। ডিমের ঝোলটা একদম পাতলা পাতলা হয়ে গেছে। আমাদের ফাইনালি জায়গাটাকে ভালো লাগছে, ক্লিন লেগেছে। ও বাই দ্য ওয়ে আমরা এখানে পুরো একদম মপ করে একদম জায়গাটা পরিষ্কার করে দিয়েছি, এই যে একদম ক্লিন। বলো দিচ্ছে তোমাকে দিচ্ছে বাবা। লুচি খাচ্ছ এই যে আস্তে কেন বেগুন ভাজা লুচি আর ডিম, ঠিক আছে জেঠু? খুব ভালো, সুন্দর। রাত্রি এখন 10:15, জেঠু আর ওই যে ছুটকে ডিনার হলো। আর আজকে জেঠুর সঙ্গে প্রচুর গল্প করলাম না জেঠু? হ্যাঁ, অনেক গল্প, স্পোর্টস, পলিটিক্স, অনেক দেশ রকম, বিদেশ অনেক সব রকম, রকম। অনেক রকম গল্প হয়েছে, আরো গল্প হবে। সবচেয়ে বড় কথা মানে যেখানে এসেছি সেটা আনন্দময় হয়ে উঠুক, এবং আমার মনে হয় সামনের দিন করে আরো ভালো হবে, এটাই চাষের কথা। সবসময় সবসময় সঙ্গে বামুন নই, কিন্তু ছাদা বেঁধে নিয়ে যাচ্ছি এক্ষুনি। ওর প্রিয় বলো দই নিয়ে যাবেন, আর দই আমি এত ভালোবাসি তো সে না করতে পারলো না। অসভ্যের মতো নির্লজ্জের মতো নিয়ে যাচ্ছি ছাদা মধ্যে, না আমাকে দামি নিয়ে আসছি। ছাদা বেঁধে নিয়ে যাচ্ছি। রাত্রি এখন 11:30, আজকে অনেকদিন পরে রিহুকে আমি ঘুম পাড়িয়েছি। এখন সারাদিনে যত ব্লগের ফাইলস সেগুলো ট্রান্সফার করলাম, অ্যান্ড এবার আমরা করবো ডিনার একসঙ্গে। আজকে কিন্তু এই ডাইনিং স্পেসটা বেশ সুন্দর লাগছে না? এই জায়গাটা কি, হ্যাঁ সিরিয়াসলি। রুটি, সুজি অ্যান্ড ডিম। এনিওয়েজ এরই সাথে আজকের এই মুভিটা
এনিওয়েজ এর সাথে আজকে ব্লগটা এখানে শেষ করছি। হোপফুলি তোমাদের ভালো লেগেছে, সারাদিন ধরে অনেক কিছু হলো। সো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এন্ড ডু সাবস্ক্রাইব। সি ইউ ইন দ্য নেক্সট ওয়ান। টিল দেন টেক কেয়ার, গুড নাইট, বাই।